हेलो एवरीवन, अनेक रिक्वेस्टे आज चले पर्दा बिरियानी रेसिपी नहीं। हाँ, आज के रेसिपी एखनि पर्दा बिरियानी। तो चलो देखे नवा जा रेसिपिटी की क्यों बनिए। प्रथम पर्दार डो बनाब, तर इस्ट जेनारेट करब। इस्ट जेनारेट करार्जन एक बोले हाफ कप लिकुआम जल दिए दिलम एवं ये दिए दीची दू चा चामच चीनी। चीनी छाड़ा किन्तु इस जेनारेट होना। एवं ये दिए दिल देड़ चा चामच मत ड्राई इन्स्टैंट इस्ट। एबार भालो करे मिशिए ढाका दिए एटीके गरम जगह पाँच थेके सात मिनट रेखे देव, ताते इस्टा जेनारेट हो जाए। एर मध्य आमी एकटी बोले दो कप मयदा निये निलाम। एते दिए देव हाफ चा चामच नून। नून और मयदा के भालो करे मिशिए ताते आमी दुई चा चामच सादा तेल दिए देव। सादा तेल दिए भालो करे मेखे निच्छी। ये माखते माखते आमार पाँच थेके सात मिनट हो जाबे एवं ताते आमार इस्ट जेनारेट हो जाबे। इस्ट जेनारेट हो गेछे। तो इस्टेर ये मिक्सचारटाके मयदार मिक्सचारे दिए दिलाम एवं एकटा भालो सॉफ्ट डो बनिए नेब। आमि जतटुकु परिमाण जल दिएछि इस्ट जेनारेट करार जन्य ताते आमार डोटा हो जाबे, एक्सट्रा जल दीते हबे ना। डोटा हये गेछे, एबारे आमि एकटु तेल गरम करे निच्छि एबं ढाका दिए एक घंटा रेखे देब। एबारे चले आसछि बिरियानी स्टेपगुलोते। आमि एकटि बोले दुई टेबिल चामच गरम दूध निये ताते किछु सैफरन दिए दिलाम। एबारे आमि बानिये नेब एखनि बिरियानिर मसला। अभी नहीं तीनटे तेजपाता, एक चा चामच शाह जिरे, दो इंच मत दालचीनी, पंद्रह थेके कुड़ीटा गोलमरिच, दुटो स्टार एनिस, एक जायफल, एक बड़ो एलाच, बारो थेके चौदोटा छोटो एलाच, पंद्रह थेके कुड़ीटा लवंग, दुटो जयित्री दो इंच मत एवं एक चा चामच मौरी। সবগুলোকে আমি রোস্ট করে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে গুঁড়ো বানিয়ে নিয়েছি। এবারে চলুন বানিয়ে নি ইয়াখনি। তার জন্য আমি একটি প্যানে জল বসিয়ে দিয়েছি এবং এক টেবিল চামচ নুন দিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিলাম পাঁচটা ছোট এলাচ, ছ সাতটার মতো লবঙ্গ, দু ইঞ্চি দালচিনি, एक चा चामच शाह जिरे, एक तेजपाता टुकड़ो करे काटा एवं एक स्टार एनिस। जलटा फुटते शुरू करे छे। एबारे एते आमी 500 ग्राम चिकेन दिए दिलाम। आमी फ्रिजे रखा चिकेन व्यवहार करे छे, आपनारा टाटका व्यवहार करते पारें। एबारे आमी जे सैफरन मिल्टा बानियेछिलाम ताते आमी एक चा चामच सेई यखनि मसला दिए दिलाम एवं एक टेबिल चामच गोलाप जल दिए दिलाम। दिए एटाके आमि रेखे दिलाम परे व्यवहार करब बोले। एर मध्ये चिकेनटा सिद्ध हये गेछे एवं आमि यखनि एटाके ड्रेन करे निलाम आर स्टोर करे निच्छि। एबारे चलुन राइसटा बानिये नि। तार जन्य आमि प्याने तीन कप ड्रेन करे यखनि दिए दिलाम एवं दो कप जल दिए देव। आमी आढ़ाई कप चाल नियेछी, तो तार जोन्नो आमी पाँच कप लिकुईड यूज करब। माने चाल इज टू लिकुईड रेशियो हबे 1:2।
আমি এতে 3 কাপ ইয়াখনি দিয়েছি আর 2 কাপ জল দিয়েছি। এবারে এতে আমি ভালো করে ধুয়ে 30 মিনিট সোক করে রাখা বাসমতি চাল দিয়ে দিচ্ছি। ইয়াখনিটা মধ্যে নুন আছে, তো নুনটা খুব সাবধান ভাবে দিতে হবে, তাই আমি 2 চা চামচ নুন দিলাম এতে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মেল্টেড ঘি। এবারে আমি ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না চালটা 50% সিদ্ধ হচ্ছে। আমি ঢাকা সরিয়ে নিলাম, দেখছি চালটা কতটা সিদ্ধ হয়েছে, 50% হয়ে গেছে। এবারে আমি ঢাকা ছাড়াই কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না 60% সিদ্ধ হচ্ছে। 60% হয়ে গেছে, জলটা অনেক কমে গেছে। এবারে আমি 8 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে সিমে করে রাখবো, মাঝে মাঝে একটু নেড়ে নেব। খুব সাবধানভাবে নাড়তে হবে যাতে চালগুলো ভেঙে না যায়, এতে গোটা থাকে। 10 মিনিট হয়ে গেছে, চাল সিদ্ধ হয়ে গেছে প্রায় 90%। এবারে ফ্লেম বন্ধ করে চালটাকে একটা বড় প্যানে ছড়িয়ে রাখবো। চলুন এবারে চিকেনটা বানিয়ে নিই। আমি একটা প্যানে 3 টেবিল চামচ তেল দিয়ে তাতে বড় বড় করে কাটা পেঁয়াজ ভেজে নিচ্ছি বেরেস্তার জন্য। পেঁয়াজ ভাজার সময় আমি একটু নুন আর চিনি দিয়ে দিয়েছি যাতে কালারটা আসে। ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। ব্রাউন করে ভাজতে হবে পেঁয়াজগুলোকে। এবারে সেই প্যানেই আমি 2 মিডিয়াম সাইজ ছোট ছোট করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম এবং 1/2 চা চামচ নুন আর 1/2 চা চামচ চিনি দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এটা গ্রেভির জন্য, আগেরটা ছিল বেরেস্তার জন্য। এবারে যতটুকু তেল বাকি আছে তাতেই আমি 2 তেজপাতা, 3 ছোট এলাচ, 5 থেকে 6 লবঙ্গ, 1 ইঞ্চি দালচিনি, 1 চা চামচ গোটা জিরে দিয়ে আমি একটু ফ্রাই করে নিচ্ছি 1 মিনিটের মতো। এবারে এরপরে আমি এতে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। যতক্ষণ না কাঁচা গন্ধটা দূর হচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এবং তারপরে এতে দিয়ে দিলাম 1 মাঝারি সাইজের টমেটো কুচি, একটু নুন দিয়ে নেড়ে নিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবারে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ করা চিকেন আর 2 কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট কষিয়ে নিয়েছি। 5 মিনিট পরে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এতে দিয়ে দিলাম স্যাফরন মিল্ক এবং তারপরে আমি এতে সেদ্ধ করে রাখা আলুর টুকরো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম এবং এতে দিয়ে দিলাম 1/2 কাপ স্টোর করা ইয়াখনি। নুন আর চিনি স্বাদ মতো দিয়ে দিতে হবে। ইয়াখনিতেও কিছুটা নুন ছিল, কাজেই নুনটা খুব সাবধানভাবে ব্যবহার করব। 5 মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নিলাম। 5 মিনিট পরে আমি এতে দিয়ে দিলাম বানিয়ে রাখা বিরিয়ানি মশলা 1 চা চামচ এবং আবার 5 মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নিলাম ঢাকা ছাড়া। 5 মিনিট পরে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকা সরিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবারে চলুন বানিয়ে নিই পর্দা। তার জন্য আমি ডোটা আগেই বানিয়েছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে, ডোটা ফুলেও গেছে বেশ। এবার ভালো করে ডোটাকে নয়ন দিতে হবে। কিছুটা আমি ময়দা স্প্রেড করে ময়দা ভালো করে
সেই ডুয়ের গায়ে মাখিয়ে আমি পর্দা বানিয়ে নেব। ভীষণ পাতলা করা যাবে না, তাহলে পর্দা ছিঁড়ে যেতে পারে, আবার খুব মোটাও যেন না থাকে। আচ্ছা, আমার পর্দা হয়ে গেছে। এবার আমি একে দুটো ভাঁজ করে রেখে দিলাম। এবারে আমি যে প্যানে করব সেই প্যানে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি এবং এতে ভাঁজ করে রাখা পর্দাটা রেখে পর্দাটা আমি খুলে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি এতে প্রথমে বেরেস্তা দিলাম, তারপরে আমি চিকেন দিলাম, তারপরে রাইস দিলাম, তারপর কিছু ধনে পাতা কুচি দিলাম। এইভাবে আরো লেয়ার করতে হবে। আমি এইভাবে লেয়ার করে নিয়ে তারপরে পর্দাটা দিয়ে কভার করে নেব। আপনারা চাইলে ধনে পাতার সাথে পুদিনা পাতা দিতে পারেন। হয়ে গেছে, এবারে আমি কভার করে নেব। ঢাকা দেওয়া হয়ে গেলে আমি উপরে একটু ঘি ব্রাশ করে ঢাকা দিয়ে একটা তাওয়ার উপরে বসিয়ে দেবো। 5 মিনিট আমি হাই ফ্লেমে রাখবো তাওয়াটা গরম হওয়ার জন্য, তারপরে 15 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আমি বেক করে নেব। 15 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিচ্ছি। এবারে উপরে একটা ফ্রাইং প্যান দিয়ে আমি কড়াইটাকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে আমি ফ্রাইং প্যানটাকে তাওয়ার উপরে বসিয়ে কড়াইটা সরিয়ে নিলাম। দেখুন কেমন দেখতে লাগছে। এবার তলা থেকে আমি তাওয়াটা সরিয়ে নেব এবং 15 মিনিট ঢেকে আবার বেক করে নেব। 15 মিনিট হয়ে গেছে, আমাদের ইয়াকনি পর্দা বিরিয়ানি তৈরি। এবারে এটাকে কেটে আমি সার্ভ করছি। যদি আপনাদের আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর চাইলে শেয়ারও করতে পারেন। আরও এক্সাইটিং রেসিপিস দেখার জন্য আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, তার সাথে বেল আইকনকে ক্লিক করতে ভুলবেন না আমার এই ভিডিও দেখার জন্য। থ্যাংক ইউ।